কাড়া বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন। তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, আদা থেতো করা, কয়েকটা তুলসী পাতা আর এলাচ, আর নিয়েছি মধু। জলটা গরম হয়েছে, এরপর আমি এর মধ্যে তেজপাতা, তুলসী পাতা আর দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এটা ফুটছে, এরপর এর মধ্যে আমি আদা থেতো করা আদাটা দিয়ে দিলাম, আর থেতো করা এলাচ দিয়ে দিলাম, আর গোলমরিচটা গুঁড়ো করে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর আমি একে মিনিট 20 ফোটাবো। মিনিট 20 পর এটা একটু মিষ্টি স্বাদের জন্য আমি এর মধ্যে 2 চামচ মধু দিলাম। কাড়াটা আমার রেডি হয়ে গেছে, এবারে আমি গ্লাসে ঢেলে সার্ভ করি।